এখন সকাল হয়ে গেছে। তো আমি মানে ভিডিও দিতে পারিনি, কারণ আমি গেছিলাম হচ্ছে স্কুলে। আর স্কুলে এসে তারপরে ভিডিও দিচ্ছি। আর তোমাকে চলো দেখাই আমি টিয়া পাখিকে। এই গুপ্তি মেরে বসে আছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখছো তোমরা, দেখতে পাচ্ছ? ওই যে ওই দিকে চলে গেছে, ওই যে ওই যে মুখ বার করেছে, মুখকে দেখাচ্ছি জন্য মুখ বের করে চলে এসেছে। মানে কি বলবো, আমার কিছু বলার ভাষা নেই। মানে এতটাই ভালো লাগছে, মানে আরও 4 দিন পরেই চলে যাবে জানি, তবুও আমার খুবই ভালো লাগছে যে ও কিছুদিন, অন্তত কিছুদিন তো আমাদের বাড়ি ছিল। মানে এতটাই ভালো লাগছে না, কি বলবো, আর বলার ভাষাই নেই। তো দেখো, যাতে একটু রোদ না লাগে, বেশি রোদ না লাগে, তাই জন্য এই যে সেফটি দিয়ে দিয়েছি। আর এখানেও নিচে চলে গেছে, দেখেছো জল খাচ্ছে, ও জল খাচ্ছে, ওই দেখো, দেখেছো স্নান করছে, স্নান করছে, এই দেখো জল খাচ্ছে, দেখেছো জল খাচ্ছে ভালো করে। ও বাও, কি সুন্দর, মানে ও স্নান করছে না খাচ্ছে, আমি জাস্ট বুঝতে পারছি না। এই দেখো, এই দেখো, স্নান করছে না জল খাচ্ছে, কিছু বোঝা যাচ্ছে না। তবে এটাই ভালো, আনন্দ করো, খুশিতে থাকো, এটাই আমার কাছে খুবই আনন্দের। তো টাটা, আপাতত এটুকুই, আবার আসছি একটা নেক্সট ব্লগ নিয়ে, টাটা।